চাঁদের আলোয় মোড়ানো একটি শান্ত রাজ্যে বাস করত এক মধুর হৃদয়ের রাজকুমারী। নাম তার ফ্লোরিন। তার স্বর্ণসুদৃশ চুল আলোর মতো ঝলমল করত, আর চোখ দুটো যেন ভোরের শিশিরের মতো শান্ত ও দীপ্তিমান। প্রতিদিন রাতে সে তার মার্বেল বালকনিতে দাঁড়িয়ে তার স্নিগ্ধ কণ্ঠে তারাদের উদ্দেশ্যে গান গাইত। তার গানের সুর এমন নিখুঁত ও শান্তিময় যে বাতাসও যেন থমকে শুনত। কিন্তু এক সন্ধ্যায় তার গান যখন আকাশে পৌঁছাল, তখন তার কণ্ঠের উত্তর হিসেবেই একটি হালকা রহস্যময় চিরিচিরি শোনা গেল। এটি কোনো মানুষের কণ্ঠ ছিল না, এটি ছিল এক ক্ষুদ্র ঝলমলানো ধ্বনি, যেন চাঁদের শেষ রোদ। ফ্লোরিন অপ্রত্যাশিতভাবে বালকানির রেলিংয়ের পাশে এগিয়ে গেল। আকাশ থেকে অবতীর্ণ হল এক নীল পাখি, যার পালক সাফায়ার আর রূপালি রঙে ঝলমল করছিল। পাখিটি একবার তার চারপাশে ঘুরল, তারপর ধীরে ধীরে রেলিংয়ে বসল। তুমি কে, ছোট্ট বন্ধু? ফ্লোরিন কঞ্চে ফিসফিস করে বলল। পাখিটি তার দিকে তাকাল এবং এমন এক সুরে গান করল যা তার হৃদয়কে সরাসরি ছুঁয়ে গেল। কথার কোনো প্রয়োজন ছিল না, গানেই ছিল দুঃখ, আশা এবং এক অদ্ভুত আকুলতা। ফ্লোরিন তার হাত বাড়াল। তুমি কি হারিয়ে গিয়েছ? পাখিটি যেন হ্যাঁ বলল। সেই রাত থেকে পাখিটি প্রতিদিন এসে ফ্লোরিনের গান শুনত এবং প্রতি উত্তর দিত। ধীরে ধীরে ফ্লোরিন বুঝতে পারল তার গানের অর্থ। পাখিটি একটি হারানো রাজ্যের কথা বলছিল, যেখানে নীল পাখিরা বাতাসের পথ প্রদর্শক ছিল। কিন্তু হঠাৎ এক দুঃখজনক ঘটনার কারণে বাতাস বন্ধ হয়ে গেছে, আর চাঁদ আর হাসে না। এক রাত ফ্লোরিন নরম কণ্ঠে বলল, আমি কি তোমায় সাহায্য করতে পারি? পাখির সুরে ৩টি রহস্যময় শব্দে ইঙ্গিত ছিল। চাঁদের অশ্রু খুঁজে বের করো। ফ্লোরিন জানত না এটি ঠিক কি, তবে তার হৃদয় বলছিল এটি তার নিয়তি। পরদিন ভোরে সে রাজপ্রাসাদের বাইরে বের হল। সে পরেছিল সন্ধ্যার রঙের একটা লম্বা কোট। নীল পাখিটি তার ওপরে উড়ে বেড়াচ্ছিল, যেন আকাশে নীল আলো ঝরাচ্ছিল। জাদুকরি বন, রূপালী ঘাসের ক্ষেত্র, সব কিছুই তাকে স্বাগত জানাচ্ছিল। সে আর শুধু রাজকুমারী নয়, এক জাদুকরী অভিযানকারী হয়ে গিয়েছিল। তারা ভ্রমণ করল রূপালী ঘাসের ক্ষেত্র, সময় যেন ধীরে ধীরে চলছিল এমন উপত্যকা। ফ্লোরিন অনুভব করল বাতাস যেন অন্য রকম। তারা যত এগোয়, পরিবেশ ততই হালকা, সুরেলা এবং জাদুকরী হয়ে উঠছিল। অবশেষে তারা পৌঁছাল দর্শনীয় কাচের বনে। প্রতিটি গাছ ছিল চকচকে আয়নাজাল। ফ্লোরিন যখন নিজের প্রতিচ্ছবি দেখল, তখন দেখল একাধিক প্রতিচ্ছবি, বড়, সাহসী, ভয়ঙ্কর অথবা ভয়ভীত। চাঁদের অশ্রু সত্যের বাইরে লুকানো। পাখির গান বলল। ফ্লোরিন গভীর নিঃশ্বাস নিল। সে চোখ বন্ধ করে এগিয়ে গেল। আয়নার ভাঁজগুলো তাকে থামাতে চাইল, কিন্তু সে পাখির আলোতে বিশ্বাস করে এগিয়ে চলল। চোখ খুললে দুনিয়া বদলে গেছিল। আকাশ ছিল ল্যাভেন্ডারের মতো, ভাসমান দ্বীপ, উল্টো দিকে পড়ে যাওয়া জলপ্রপাত, সব কিছু যেন স্বপ্নের রঙে আঁকা। স্বপ্নের রাজ্য, ফ্লোরিন ফিসফিস করে বলল। এটা সত্যি? পাখি একবার চঞ্চলভাবে চিচিরিয়াল করল, আনন্দ এবং দুঃখ মিশ্রিত। তারা স্বপ্নের রাজ্যে প্রবেশ করেছে, যেখানে বাস্তব এবং স্বপ্নের সীমানা মিলিত। সেখানে ছিল নাইট কুইন। সে সুন্দর এবং ভয়ঙ্কর একসাথে। চাঁদ ছায়ার মতো তার ত্বক, এবং জীবন্ত ছায়া দিয়ে তৈরি মুকুট। আমি জানি তুমি কি খুঁজছ, কুইন বলল, রাতের ঘণ্টার মতো কণ্ঠে। চাঁদের অশ্রু? হ্যাঁ, ফ্লোরিন বলল, আমি আমার বন্ধুকে বাঁচাতে চাই। কুইন ধীরে ধীরে হাসল। তাহলে এর মূল্য দিতে হবে। চাঁদের অশ্রু একটি ভাঙা হৃদয় থেকে জন্মায়। তুমি কি তোমার হৃদয় দিতে প্রস্তুত? ফ্লোরিন বম বন্ধ করে দাঁড়াল। নীল পাখি আশঙ্কায় উঠছিল, কিন্তু সে তার হাত হৃদয়ে রাখল। যদি এটা তাকে মুক্ত করার একমাত্র উপায় হয়, তাহলে হ্যাঁ। কুইন ধীরে ধীরে তার হাত থেকে একটি রূপালী স্ফটিক আকারের অশ্রু বের করল। এটি আলোতে নাচছিল, নরম, দুঃখজনক এবং সুন্দর। এটি নিয়ে নাও, কুইন বলল, কিন্তু মনে রেখো, একবার হৃদয় আলোকিত হলে এটি আর আগের মতো ঝলমলাবে না। ফ্লোরিন স্ফটিকটি নিল।
এটি প্রথমে ঠান্ডা লাগল, তারপর হঠাৎ উষ্ণ হয়ে উঠল, যেন এটা শ্বাস নিচ্ছে। মুহূর্তের মধ্যে আকাশ জ্বলে উঠল, স্বপ্নের রাজ্য কেঁপে উঠল। আয়নাগুলো ভেঙে গেল, বাতাস চিৎকার করল, ফ্লোরিন পড়তে লাগল রং ও স্মৃতির মেঘের মধ্যে দিয়ে। নীল পাখিদার পাশে ডুব মারল, তার আলো আগুনের মতো ঝলমল করছিল। তাদের আলো একত্রিত হয়ে আকাশে নাচতে লাগল, দুনিয়া শুধু নীল আর সোনার রঙে পরিণত হল। তারপর সব চুপচাপ। ভোরের নরম আলো ফ্লোরিনের চোখে পড়ল। পাখির কিচিরমিচির নয়, প্রকৃত পাখির গান চারপাশে ভেসে আসছিল। সে রাজপ্রাসাদের বাগানে পড়েছিল। শিশির জমে থাকা ঘাস ও রূপালি কোটের কাঁপন তার চারপাশে নাচছিল। ফ্লোরিন প্রথমে ভেবেছিল সবই স্বপ্ন, বন, কুইন, আকাশের মধ্যে দিয়ে পড়া, সব কল্পনা। কিন্তু তখন তার পাশে একটি ছায়া নড়ল, একটি হাত এগিয়ে এলো। ফ্লোরিন আতঙ্কিত হয়ে তাকাল। নীল পাখি আর ছিল না, তার জায়গায় দাঁড়ানো ছিল এক যুবক, দীর্ঘ আর সুন্দর চেহারার। চোখের রং ছিল গভীর নীল, যেন আকাশের রং। তার চুলে নীল আলো এবং মাথার ওপরের দিকে সামান্য পালকের ঝলক। তুমি আমাকে মুক্ত করেছ, সে কোমল কণ্ঠে বলল। সাপ ভেঙে গেছে। ফ্লোরিন আস্তে করে বসল। তুমি তুমি কি সেই নীল পাখি? সে মাথা নাড়ল। হ্যাঁ, আমি বাতাসের রাজপুত্র, আমি আকাশের পথপ্রদর্শক। কিন্তু আমি ব্যর্থ হয়েছিলাম। নাইট কুইনের দুঃখ আমাকে পাখিতে পরিণত করেছিল। ফ্লোরিন বিস্মিত হয়ে বলল, আর এখন তুমি মুক্ত? সে হাসল, কোমল এবং কৃতজ্ঞ হাসি। বাতাসও যেন তার চারপাশে খুশি হয়ে নাচছিল। ফ্লোরিন তার হাতে দাকাল। চাঁদের অশ্রু আর ছিল না, কেবল হালকা রূপালি ধুলো। তাহলে জাদু শেষ? সে জিজ্ঞেস করল। রাজপুত্র মাথা নাড়ল। না, জাদু কখনো শেষ হয় না, এটি শুধু রূপান্তরিত হয়। তুমি তোমার হৃদয় দিয়েছ, আর চাঁদের অশ্রু তোমার ভালোবাসা হয়ে বাস্তব হয়েছে। ফ্লোরিন লাজুক হেসে বলল, আমি এটা জাদুর জন্য করিনি, তোমার জন্য করেছি। সে দীর্ঘক্ষণ তাকে দেখল, তারপর বলল, শুধু তাই? সর্বশ্রেষ্ঠ জাদু। সেই দিন থেকে রাজ্য বদলে গেল। যে বাতাস বন্ধ ছিল তা আবার গান শুরু করল। ফুলগুলো দুবার অগ্রসর হয়ে ফুটল। যখন ফ্লোরিন গান গাইত, মেঘু শুনতে থামত। রাজপুত্র সবসময় পাশে থাকতে পারত না, তবে সে প্রায়ই হাজির হতো, কখনো হালকা হাওয়া হিসাবে, কখনো গাছের ফিসফিসানি হিসাবে। ফ্লোরিন আর রাজপুত্র একসাথে পৃথিবী ও আকাশের মধ্যে সম্পর্ক পুনঃস্থাপন করল। মানুষরা ফ্লোরিনকে ডাকে আকাশের সুর। তারা বলত তার কণ্ঠ ঝড় থামাতে পারে এবং অশান্ত হৃদয় শান্ত করতে পারে। কিন্তু ফ্লোরিন কখনো স্বয়ংকে দেখায়নি। যখন কেউ জিজ্ঞেস করত, সে কেবল হাসত এবং বলত, বাতাসই গান করে, কারণ তা শ্রবণ করে। বছর কেটে গেল, রাজ্য সমৃদ্ধ হল। নদী চাঁদের পূর্ণিমায় নীল আলো ছড়াত। প্রবীণরা প্রায়শই বাচ্চাদের গল্প বলত, ফ্লোরিন ও নীল পাখির গল্প। এক রাজকন্যা ছিল যে তারাদের সাথে গান গাইত। এক রাতে তারা তার গান শোনে। বাচ্চারা বিস্ময়ে তাকাত, আর আকাশে বাতাস হালকা হাসি নিয়ে গাইত, ফ্লোরিনের সুর বহন করে। ফ্লোরিন বড় হল, কিন্তু তার আত্মা অম্লান। স্বর্ণময় চুল এখন রূপালি, কিন্তু চোখের দীপ্তি চাঁদের মতোই রয়ে গেল। প্রতিদিন রাতে সে আবারও বালকনিতে দাঁড়িয়ে গান গাইত। কখনো কখনো নরম হাওয়া তার গাল ছুঁয়ে যেত, অন্য জগৎ থেকে আসা চুম্বনের মতো। সে চোখ বন্ধ করে ফিসফিস করে বলত, শুভরাত্রি আমার বন্ধু। বাতাস জবাব দিত, কোমল ও পরিচিত সুরে। শুধুমাত্র তার হৃদয়ই বুঝতে পারত। এক পূর্ণিমার রাতে আকাশ বিশেষভাবে উজ্জ্বল। নীল আলো একটি আর্ক তৈরি করল। মানুষরা তাকাল, দেখো, নীল পাখি আবার এসেছে। কিন্তু ফ্লোরিন হেসে বলল, এটি ফিরে আসেনি, এটি প্রতিজ্ঞা পালন করছে। ভালোবাসা কখনো হারায় না।
পরের দিন সেবকরা রাজপ্রাসাদের বালকনিতে তাকে শান্তিতে ঘুমন্ত অবস্থায় দেখল। হাত আলতো করে মোড়ানো, মুখে প্রশান্তি ও শান্তির হাসি। বাতাস নরমভাবে খেলছিল তার চারপাশে, তার শেষ সুর বহন করছিল। শতবর্ষ পেরিয়ে গেলেও যখন পর্যটকরা প্রাচীন রাজ্যের কাছে যেত, তারা আকাশে নীল আলো দেখত। শোনা যায়, যদি মনোযোগ দিয়ে শোনো, হালকা হাওয়ায় একটি সুর শুনতে পাওয়া যায়, রাজকুমারী ফ্লোরিন ও নীল পাখির গান, সময়ের বাইরে উড়ে দেওয়া। এইভাবেই রাজকুমারী ফ্লোরিন ও নীল পাখির কাহিনী আজও বেঁচে আছে, সাহস, মমতা ও ভালোবাসার জাদুর গল্প। কারণ কিছু গল্প কখনো শেষ হয় না, তারা শুধু রূপান্তরিত হয় বাতাসের সুর হয়ে আর স্বপ্নে ফিসফিস করে।